ভিডিওর মধ্যে কিভাবে সাউন্ড ইফেক্ট যোগ করব, ধরেন টেক্সট, ইমেজ এবং বিভিন্ন ধরনের সেন্সিটিভ বিষয়, এগুলোর প্রতি সাউন্ড ইফেক্ট কীভাবে যোগ করবো এগুলো শেখা যায়। ওকে, লেটস গো। প্রথমে প্লে স্টোরে ঢুকতে হবে, ইনস্টল লিখে সার্চ করতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রাখছি জাস্ট। তারপর ভিডিও ঢুকে নিউ ক্লিক করব এবং ভিডিওটাকে সিলেক্ট করব। তারপর এখান থেকে টেক্সটে যাব, টেক্সটে রাইটিং করব টেক্সট। তারপর আবার স্টিকার থেকে ইমেজ ক্লিক করব, যা সেট করে দেখানোর জন্য বলতে দিচ্ছি। তারপর সাউন্ড সাউন্ড ইফেক্ট যোগ করার জন্য আমাদের অডিওতে ঢুকতে হবে। অডিওতে ঢোকার মধ্যে ইফেক্টে ঢুকতে হবে এবং সেখান থেকে সোশ্যাল সার্চ করতে হবে। টেক্সটের জন্য বেল টু ইউজ করতে হবে, অ্যান্ড ইমেজের জন্য বাবল টু সিলেক্ট করতে হবে। এরকম হাজারো ইফেক্ট আছে যেগুলো আপনি এখান থেকে দেখতে পারেন, এবং আবার ট্রানজিশন, বিভিন্ন পপুলার ইফেক্ট। সব ধরনের ইফেক্ট এখানে পেয়ে যান ফ্রিতে। এখানে সব ধরনের ইফেক্ট আছে, আপনার যেটা যে ইফেক্ট ভিডিওর জন্য লাগে এখান থেকে ব্যবহার করতে পারবেন।